হ্যাঁ, প্রকাশ মালটা নিয়ে গেছে। ও পরেশ দা, পরেশ দা, হ্যাঁ, পরে কথা বলছি। শোনো না, বলছি কি, তুমি তো জানো আমি রিক্সা চালাই, কিন্তু আজকালকার দিনে ওই রিক্সা চালিয়া একটা ছোট্ট মেয়ে হয়েছে, মেয়েটা আর বউটারে না খাবার জোগাড় দিতে পারছি না। পরেশ দা তোমার কাছে তো অনেক ভালো ভালো কাম আছে, একটা কাম দাও না আমারে, একটা বউ বাজারে ভালো করে খাইতে পারি। ঠিক আছে, ঠিক আছে, তুই কালকে আয়, কালকে আমার অফিসে গিয়ে দেখা কর, ঠিক আছে? তারপর আমি দেখছি। ঠিক আছে পরেশ দা, পরেশ দা ধন্যবাদ। ঠিক আছে, আমি কাল দেখা করছি। আসছি পরেশ দা। ওকে। सर्वमंगल्य मंगल्य शिवे सर्वार्थसाध शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्ते। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। বাবা, আমার ভালো করো, সবাইকে ভালো রেখো, আমার স্বামী সন্তানকে সুখে রেখো, মঙ্গল করো, আমার মঙ্গল করো, বিপদহারিণী বিপদহারিণী জগৎ এই বলে। কি গো, ও শেফালির মা, এই তো শেফালি। না না না, কাঁদে না কাঁদে না, এই তো মা আছে, বাবা আছে। না, কাঁদে না কাঁদে না, ওরে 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 ওরে। আরে কি গো, ও শেফালির মা, ওরে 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 ওরে, ওরে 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 ওরে। কি গো, ও শেফালির মা, আরে কি হলো, কি ডাক্তারছি তো। কি হয়েছে নাকি? এত ডাক্তারের লাগে কেন? খাওয়ানোর লাগে ডাক্তারছি, বলি কি ভাত খাইতে দাও, আইয়া কামে যায়, পেটে তো আগুন জ্বলতেছে। ভাত খাবে? হ্যাঁ, কোথা দিয়ে ভাত খাবে শুনি? ঘরে চাল আছে? চাল কি গাছে ফলে নাকি যে তোমার আমি খাইতে দিব? চাউলের পাত্র খাদ্য খাই, সকাল থেকে মাইয়াটা খাইতে খাইতে ঘুমায় পড়ছে, একখানা দানাও নাই যে তবে তোমারে খাইতে দেবো, বাচ্চাটারে খাইতে দেবো। ভাত খাও। মেলা খাই না তো, চাউল নাই তখন চাউলের জোগাড় করো নাই কেন? হ্যাঁ বলছি, মাইয়া মানুষ বললে কে, তোমার কোনো দায়িত্ব নাই? আমি জোগাড় করুন, যা পারো তাই করতেছো। হ্যাঁ, গেলবার তাও তো এখান কাম ছিল, অহন তো কাম খানাও নাই, তুমি তো কইলা কাম সাইডা দাও। সেইবার ডাক্তারখানা লইয়া গেলে কোমরে ব্যথার জন্য ডাক্তার কইল কোমরে ব্যথা হইলে কাম সারতে হইবে, তা না হলে কোমর নাড়তে পারবে না। তো সেই লোকেই তো কাম সাইডা দিলে, এখন আমরা কথা কেন শুনাইতেছে? আমি জোগাড় করবো, কোথা থেকে জোগাড় করবো? রাগ করতেছো কেন? খিদের জ্বালায় কি কইতে কি কইয়া ফেলেছি, অত কি ধরলে চলে? কি করুন বল? আরে গ্রীষ্মের গরমে বাইরে বেশিক্ষণ থাকা যায় না,
এই লিখাই তো ওই দেখো আবার কান্দে কেন? বুঝি তোমার কষ্ট হয়, মাইয়াটা না খাইয়ে থাকে, আর তুমিও তো অর্ধেক দিন রাত্রে খালি জল খাইয়ে শুয়ে পড়ো। আমার গোপাল দাও, আমার স্বামীটারে আমার মায়ের মুখে আমি কিছু তুলে দিতে পারি না, এর থেকে আমার মরণ বলো, আমার কেন মরণ হয় না? মরণ তোমার কেন হবে? মরণ তো আমার হওয়া দরকার। পুরুষ মানুষ হইয়া নিজের বউটারে বাচ্চাটারে মুখে খাবার তুলে দিতে পারি না, উল্টে উল্টে কিনা তোমারই দোষারোপ করি। কিন্তু কিন্তু তুমি দীক্ষা নিও, আমি আজ থেকে আরো বেশি করে কাজ করুন, রাত দিন এক কইরা কাম করুন। তুমি দেখে নিও আমারে তোমারে আমাদের বাচ্চাটারে আর না খাইয়া থাকতে হইব না। তুমি দেখে নিও দেবালির মা, তুমি দেখে নিও। তাহলে আমি এখান বাড়িতে এই কাম করব, তুমি কিন্তু না করতে পারবে না। হ্যাঁ, তাহলে তো আমার কোমরে কিছু হইবে না, জিয়ের কাম করবো, ঠিক আছে? দুজনে মিলে যখন কাম করব না, তখন আমাদের 2 বেলা খাওয়ার ছুটু, আর কোনো কষ্ট হইব না, ঠিক আছে? তোমার তো বয়স হয়েছে কম, তোমার শরীরটা ভাঙা গেছে, তুমি আর কত খাটবা? দুজনে মিলে খাটবা, দেখবা আমাদের আর কোনো কষ্ট হবে না, আর কোনো কষ্ট থাকবে না, ঠিক আছে? হ্যাঁ, তুমি আমি 2জন মিলে কাম করবো, তুমি কিন্তু আমার মানা করবে না, এই আমি কইয়া দিলাম, ঠিক আছে?